আজ আমার মা মনে থাকে আজ যে আমি সঞ্চালিত হয়ে গেছি, পথ চলতে বড় কালান্ত হয়ে গেছি, নাকি দারুণ দারুণ রোদের তাপ আজ আমি সহ্য করতে পারছি না। আজ আমার সর্বানন্দ দেখতে পাচ্ছি কেমন ভ্রমে হয়ে গেছে, আমরা সহ্য করতে পারছি না, না দেরি করবো না, আমার আমার সমস্ত ধর্ম কন্যাকে বিদায় দিয়ে না আস্তে আস্তে আর এক কন্যা পিতা পিতা বলে ডাকছে, কে তুমি সত্য পরিচয় দাও, কেন বাইরে এখানে, কেন তুমি আমার পিতা পিতা বলে ডাকছো? বুঝতে পেরেছি মা, আজ আমার ধর্ম হইতে আমার বসন হইতে তোমার জন্ম হয়েছে, তাই তোমার নাম দিলাম নেতু রজকিনী। দেবতাদের বসন কেছে মোর জীবন করিব নির্ভয়। তাই হবে মা, যাওয়ার সময় তোমার আমি আশীর্বাদ করলাম মা, ওই নদীতে যত ঢেউ আসবে তত তোমার মাথায় হবে বুদ্ধি। আরো শোনো মা, কিছুদিন পর তোমার এক বোন তোমার কাছে আসবে, সেই তোমার কাছে এলে তোমার বুদ্ধি বলে পাবে পূজা এই ধরার মাঝে। আমি তোমায় আশীর্বাদ করলাম মা। আমি জীবন সঙ্গিনী করেছে, কিন্তু থাকিলে মনে হচ্ছে আমার পাশে হবে না, আমার এই সাধনা সিদ্ধি লাভ, তাই নারীর সঙ্গ যে করতে হবে পরিত্যাগ, কোথায় দুরন্ত কলমে তুমি এখনই কি আমার কথা মতো ওই পশ্চিমা কাছে তুমি সূর্যকে আচ্ছা দিয়ে দাও। আজ আমার কথা মতো তুরন্ত কলমে কেমন সুন্দর ভাবে গিয়ে পশ্চিম আকাশে সূর্যকে আচ্ছা দিয়ে গিয়েছে, সন্ধ্যা নেমে থেকে গগন মন্ডলে এখন আমার সন্ধ্যাকে ডাকতে হবে, সন্ধ্যা তুমি প্রতিদিন আস এই মন্ত্র মাঝি প্রতিদিন দাঁড়িয়ে দাঁড়িয়ে পাঁচটা হয়েছে সন্ধ্যার জন্য। আজ আজ আমার কথা মতো তোমায় আসতে হবে আরো আড়াই ঘন্টা আগে, এই মন্ত্র মা আছে সন্ধ্যার ধবতারা উদিত হতে হবে আর আসতে হবে সন্ধ্যার জন্য। আমি কেমন করে সন্ধ্যা নেবো, তাছাড়া এক নারী ওই আর এক নারীকে কেমন করে সর্বনাশ করবো? আমি যে নিরুপায় সন্ধ্যা, আমি যে নিরুপায়, তাই আমার কথা তোমায় রাখতে হবে সন্ধ্যা। বিশ বিশ পরিবার বিশ তব আজ্ঞা করিব পালো। উত্তর আকাশে
সন্ধ্যার ধ্রুবতারা উদিত হয়েছে। এবার আমি আমি মনুষ্যকেই ডাকবো। তোমার বড় আনন্দ লাগছে আমার আমি জামা জানি না কেন আনন্দ হবে না, তুমি জামা সাজাবে কোথায়? তুমি আমার জন্য কুঞ্জ সাজিয়েছ, এই কুঞ্জে থাকবো তুমি আর আমি। ঠিকই বলেছো বড়শা, তুমি জানো আমার আমার যে মই আবার বাসনা হয়েছে গো, আমার এই ছোট্ট আঙ্গনা আবারই তুমি উরু বিস্তার করবে, তোমার উরু পরে মাথার কামে আমি নিতে যাবো বড়শা। প্লিজ কিন্তু আনন্দের কথা গো, আনন্দের কথা আমি উরু বিস্তার করবো, সেই উরু শ্রম করে মস্ত গৃহ থেকে নিদ্রা যাবে তুমি, আমি এখন উরু বিস্তার করবো। একটি কথা তুমি শোনো বলো, বলো নির্জন গহন কারণ আছে আমার অনুমতি না নিয়ে কখনো তুমি উঠিলে বাইরে যাবে না কেমন? তাই হবে, কেন করছো বিলম্ব? এই মুহূর্তে উরু বিস্তার করে আমার ছোট্ট আমি না পারি, তবু তবু উনি করে মাথারে কি আমি যাবো সেখানে? তুমি নিদ্রায় যাও, আমি তোমার মস্ত খাদ বুলায়ন করব, আর ঘুম বাড়ানোর গান শুনি, আজ তোমার ঘুম পাড়ি দেব। হ্যাঁ তুমি তাহলে ঘুমাও, আজ ঘুমাও ঘুমাও অগো প্রাণ না তো কলি মাতারে কে তুমি আমার গভীর অরণ্য মাঝে মনুষ্যা বলে ডাকছে, তুমি কে?
মনসা আমি যে সন্ধ্যা দেবী। সন্ধ্যা? হ্যাঁ মনসা। কেন আমার গহন কানন বনে সন্ধ্যা দেবী কিসের জন্য উদিত হয়েছি? মনসা বলো না। গহন কানন সন্ধ্যা নেমে এসেছি। না আমাকে কেউ হতে পারে না। আমাকে তুমি সন্ধ্যা দেবে না? এই অসময়ে সন্ধ্যার দুবতারা নেমে এসেছি গহন কানন বনে, আমি কেমন করে সন্ধ্যা দেব? আমি সন্ধ্যা দিতে পারবো না, ফিরে যাও আমার গহন কানন হতে। তুমি যদি না আমাকে সন্ধ্যা দাও দাদি, আমি কি করবো জানো? কি করবি? তোমায় প্রাণ প্রাণ অভিশাপ দেব। হতে পারে না, হতে পারে না। এই যে আমার স্বামী দেবতা, স্বামী দেবতাকে অভিশাপ করো না, স্বামী দেবতাকে আশীর্বাদ করো, আমাকে অভিশাপ করো। তাহলে আমায় সন্ধ্যা দাও। দেব দেব সন্ধ্যা দেব। আমি আমি সন্ধ্যা দিতে যাব তোমার। বলতে পারো, বলতে পারো, শঙ্খ ঘন্টা জ্বালা দীপ্যতা পাবো একটিবার বলতে পারো? মনসা বলো না। আমার এক হাতে আছে শঙ্খ, শঙ্খ অন্য হাতে আছে প্রদীপ। আমি তোমায় দিয়ে যাব এই কখনো কানুনি, তুমি আমায় সন্ধ্যা দেবে। ক্ষণ কাল অপেক্ষা করো, আমি যাবো তোমার সন্ধ্যা দিতে। বেশ মনসা, সন্ধ্যা দিয়ে তোমার ভুবন আমি আলো করে দেবো। আমার স্বামীকে অভিশাপ করো না। বেশ, আমি অভিশাপ দেবো না, আমি প্রাণ প্রাণ করিব আশীর্বাদ। স্বামী গো, তোমার মঙ্গল কামনায় যাবো সন্ধ্যা দিতে। আজ তোমার মস্তক আমি ভূমিতে রাখবো, আমার যদি কোনো ভুল হয় তুমি ক্ষমা করে দিও। তুমি বলেছিলে আমার ঘুমানোর কালি কোথাও যেতে পারো, তোমার কথা রাখতে পারলাম না, তোমার মঙ্গল কামনায় গেলাম সন্ধ্যা দিতে পশ্চিম আকাশে। যেখানে যত দূরে থেকো আমার গহন কানন হতে তুমি নিও সন্ধ্যা। মাগু, আমার যে গহন কাননে আমি একা গো, আমার স্বামী দেবতা ছাড়া আর কেউ নেই জগত মাঝি। এই স্বামী দেবতাকে তুমি কেড়ে নিও না গো, আমাকে প্রাণে অভিশাপ করো, আমার স্বামীকে আশীর্বাদ করো মা। আমি তোমায় দেব সন্ধ্যা। হাজি প্রণাম যদি প্রণাম। সন্ধ্যা দিলাম তোমায়।
নাম তোমার ঘন Ashit Sandosha, DJ Bapi, Dusha 1 number pole.